শোনো একটি গল্প বলি একটি দেশে প্রতি নিঃশ্বাসে বিশ্বাসে বাংলা বাংলাদেশ মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশন অর্থাৎ বাম্বা সদস্য 50টি ব্যান্ড মিলে গাইল একটি গান। গানটির নাম ছিল প্রিয় বাংলাদেশ। গানটি ইউটিউব ও ফেসবুকে প্রকাশিত হয়েছে। শাহান কমলদের লেখা ও নকিক খানের সুরে গানটির সঙ্গীতায়ন করেছেন মানাম আহমেদ। আয়োজক সূত্র জানিয়েছে নারায়ণগঞ্জ স্টেডিয়ামে গানটির ভিডিও চিত্রে অংশ নেন 50 ব্যান্ডের 200+ সদস্য। এর আগে দেশের এতগুলো ব্যান্ড একত্রে কোনো একটি গানে অংশই নেয়নি। বাম্বা সদস্য ও মাইলসের অন্যতম সদস্য হামিন আহমেদ বলেন, বাংলাদেশে নয়, যতদূর জানি পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। 100 শিল্পী হয়তোবা একসঙ্গে একটি গান গেয়েছে, কিন্তু 50টি ব্যান্ড একসঙ্গে কখনোই গায়নি। এটা স্বাধীন বাংলাদেশের প্রতি আমাদের ভালোবাসা। আমরা এই ভিডিওর ফ্রেমে যারা আছি তারা অনেকেই স্বাধীনতার 100 বছর পরে থাকব না, তখন এটা একটা স্মৃতি হয়ে থাকবে। আজম ভাই, লাকি আখন, আয়ুব বাচ্চুকে খুব মিস করেছি আমরা। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ঘিরে বড় আয়োজনে গানটির উদ্যোগ বাম্বার। গানটিতে যুক্ত ছিলেন মাকসুদ, সাইদ হাসান টিপু, নাসিম আলী, নকিব খান, বাপ্পা মজুমদার, হাসান, হামিদ আহমেদ, পার্থ বড়ুয়া, মানাম আহমেদ, লাবু রহমান, লিঙ্কন, শেখ মনিরুন আলম টিপু, বেস বাবা সুমন, রাফা জিহাদ সহ অনেকেই। জেফ্রি খান, আমার সংবাদ।